সংযুক্ত আরব আমিরাত কৃত্রিমভাবে বৃষ্টি নামাতে ড্রোন ব্যবহার করছে। ড্রোনগুলো উড়ে মেঘের মধ্যে প্রবেশ করে এবং মেঘমালায় ইলেকট্রিক শক প্রদান করে। ইলেকট্রিক শক মেঘে ভাসমান অতি ক্ষুদ্র জলকণাগুলোকে একত্রিত করে বৃহৎ জলফোঁটা তৈরি করে। জলফোঁটা যথেষ্ট বড় আকার ধারণ করলে বৃষ্টি হয়ে ঝরে পড়ে। কৃত্রিমভাবে বৃষ্টি নামানোর পদ্ধতিটি ক্লাউড সিডিং নামে পরিচিত। মেঘে লবণ ছিটিয়েও অনেক সময় ক্লাউড সিডিং করা হয়। রকেট, কামান বা উড়োজাহাজের সাহায্যে মেঘে লবণ ছড়িয়ে দেওয়া হয়। লবণকে ঘিরে জলীয় বাষ্প ঘনীভূত হতে শুরু করে এবং ধীরে ধীরে লবণের বিন্দুটি জলফোঁটায় পরিণত হয়, যা বৃষ্টি বা তুষার আকারে ঝরে পড়ে। ক্লাউড সিডিং শুষ্ক অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ ৩০ থেকে ৩৫% বৃদ্ধি করে। কুয়াশা দূর করতেও অনেক সময় এই পদ্ধতি অবলম্বন করা হয়। শিলাবৃষ্টি প্রতিরোধ এবং শিলার আকার ছোট করে আনতেও ক্লাউড সিডিং ব্যাপক ভূমিকা রাখে। কিন্তু ক্লাউড সিডিং অনেক সময়ই বিরূপ ফলাফল বয়ে আনতে পারে। ২০০৯ সালে চীন একটি অঞ্চলের খরা মোকাবেলায় অতিরিক্ত ক্লাউড সিডিং করেছিল, যা ওই অঞ্চলের তাপমাত্রা ব্যাপকভাবে কমিয়ে দেয় এবং তুষার ঝড়ের সূচনা করে। আবার কোনো অঞ্চলে ক্লাউড সিডিং করে বৃষ্টি ঝরালে অন্য অঞ্চলে খরা দেখা দিতে পারে, যা আবহাওয়ায় ভারসাম্যহীনতা তৈরি করে। সামগ্রিকভাবে বিচার করলে ক্লাউড সিডিং খরা মোকাবিলার কোনো স্থায়ী সমাধান নয়। পৃথিবীকে ঠান্ডা রাখতে বিজ্ঞানীরা বেশ কিছু নতুন পদ্ধতি নিয়ে পরীক্ষা নিরীক্ষা করছেন। পদ্ধতিগুলোর মধ্যে স্ট্র্যাটোস্ফেরিক অ্যারোসেল ইনজেকশন অন্যতম। এ পদ্ধতিতে বায়ুমণ্ডলের স্ট্র্যাটোস্ফিয়ারে কোনো পদার্থের অতি সূক্ষ্ম কণা ছড়িয়ে দেওয়া হবে। অ্যালুমিনা, ক্যালসাইট বা লবণের কণা গবেষকদের বিবেচনায় রয়েছে। সূক্ষ্ম কণাগুলো সূর্যের তাপ প্রতিফলিত করে পৃথিবীকে অপেক্ষাকৃত ঠান্ডা রাখবে, যা খরার তীব্রতা অনেকাংশেই কমিয়ে আনবে। কিন্তু এ পদ্ধতিটি প্রয়োগের পূর্বে সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া নিয়েও ব্যাপক গবেষণার প্রয়োজন। জলবায়ু পরিবর্তনের ফলাফল হিসেবে বিশ্বের বিভিন্ন অঞ্চলে ইতিমধ্যে অনাবৃষ্টি এবং খরা তীব্র আকার ধারণ করেছে। ফলে বৈশ্বিক উষ্ণতা রোধে একটি কার্যকরী উপায় খুঁজে পাওয়া অতি জরুরি হয়ে উঠেছে।